করো না, ঘুমাও না। আর আর কি যেন জিজ্ঞেস করবো, মনে পড়েছে। তুমি কি খাও? তোমার নাম কি? তোমার তোমার বাবা মা কোথায়? তুমি কোথা থেকে এসেছো? আমি তো সেই ছোট্টবেলা থেকে তোমাকে এখানেই দেখছি, একইভাবে একবারে দাঁড়িয়ে আছো, একদম তাল গাছের মতো। তুমি তো তাল গাছ না, তাই না? ওহ, আর তোমাকে নিয়ে পারি না। তোমার সাথে প্রতিদিন কত কথা বলি, তুমি চুপটি করে শুধু শোনো আর শোনো, আমার কোনো কথার উত্তর দাও না। তোমার সাথে আজকে থেকে আমার আর যাও। এই যে আমি চুপ করলাম, কথা বলবো না, বলবো না, বলবো না, একটাও না, দুইটাও না, তিনটাও না। আচ্ছা, তোমার ডালে একটা দোলনা বেঁধে নিলে কেমন হয়? প্রতিদিন এসে দোলনায় বসে দোল খাবো, আর পাখি প্রজাপতিদের সাথে অনেক অনেক গল্প করবো, কি যে মজা হবে। মা, আমি যে তোমার সাথে আবারও কথা বলছি। ও, তুমি অভিমান করেছো তোমার সাথে কথা বলবো না বলে, পাখি আর প্রজাপতিদের সাথে গল্প করবো বলে তোমার অভিমান হয়েছে। এই জন্য তুমি দম ধরে আছো। বুঝতে পেরেছি। আরে রে রে রে, কি হচ্ছে? এত জোরে বাতাস বইছে কেন? ওরে বাবা, কত জোরে বাতাস বইছে! কি হলো? শোনো তন্দ্রাবতী, কে কে হ্যাঁ, কে আমায় নাম ধরে ডাকলে? আরে, কে হাসছো অমন করে? আমি হাসছিলাম প্রিয় রাজকুমারী তন্দ্রাবতী। কে তুমি? কি নাম তোমার? আমি কল্পতরু, তোমার বন্ধু। বাহ, মিষ্টি তো তোমার নাম। ধন্যবাদ রাজকুমারী তন্দ্রাবতী। আচ্ছা আচ্ছা, তোমার নাম কল্পতরু কেন? তুমি ভেবে বলো তো। আচ্ছা, উম, তুমি আমার কল্পনায় আসো বলে কি তোমার নাম কল্পতরু? নাকি নাকি তোমাকে নিয়ে অনেক কিছু কল্পনা করা যায়, সেই জন্য তুমি কল্পতরু? নাকি তুমি অনেক অনেক কল্পনা করো কল্পতরু? তন্দ্রাবতী, তন্দ্রাবতী, তুমি এত কথা এত তাড়াতাড়ি বলো যে ভেবেই পাই না কোন কথা থেকে কোন কথার উত্তর দেব। শোনো তন্দ্রাবতী, তুমি যা ভাববে বা কল্পনা করবে সেটাই ঠিক। তাই তো আমি কল্পতরু, তোমার বন্ধু। হ্যাঁ, কি বললে? আমার বন্ধু? হ্যাঁ, তোমার বন্ধু। তুমি প্রতিদিন যাকে গল্প শোনাও, ছড়া বলো, গান গাও, কি যে ভালো লাগে আমার। তুমি তুমি আমার গল্প শোনো? হ্যাঁ, খুব ভালো লাগে। তোমার গল্প শোনার জন্য আমি অপেক্ষা করি। তুমি কি মিষ্টি করে কথা বলো, আর চুপটি করে আমি শুনি। কিন্তু তুমি তো কোনো কথাই বলো না। হুম, কোনো কথা বলি না। তুমি অভিমান করো, আবার হাসো, খেলো, আনন্দ করো। আমার কি যে খুশি লাগে তোমাকে দেখলে। আমি তো তোমাকে বন্ধু ভেবেই এত গল্প করে কল্পতরু। আমি জানি তো, তুমি আমাকে তোমার বন্ধু বানিয়েছো। অনেক ধন্যবাদ তোমাকে রাজকুমারী। কিন্তু কল্পতরু, আমার না খুব জানতে ইচ্ছে করে, তুমি কোথা থেকে এসেছো? তোমার বাবা মা কোথায়? তুমি কি খাও? তুমি ঘুমাও না কেন? বলো না কল্পতরু, তুমি কোথা থেকে এসেছো? আমি আমি এসেছি সুদূর দেশ থেকে। সুদূর দেশ থেকে? কিভাবে? তোমার মতো ছোটবেলায় না, না, তোমার থেকেও ছোট। ছোট মানে আমি যখন ছোট্ট একটা বীজ ছিলাম, তখন নীলকণ্ঠ পাখি তার ঠোঁটে করে আমাকে নিয়ে এসে এখানে রাখে। সে অনেক অনেক কাল আগের কথা। তারপর থেকে আমার বন্ধুরা আমাকে একটু একটু করে বড় করে তোলে। বন্ধুরা? তোমার তোমার আরো অনেক বন্ধু আছে নাকি? বলো, তুমি তোমার বন্ধুদের কথা আমাকে বলো। আচ্ছা তো, আমি তোমার কাছ থেকে গল্প শুনে আমার বন্ধুদেরকে তোমার গল্প শোনাই। ওরা অনেক খুশি হয়। বাহ, চমৎকার! কিন্তু আমি জানতে চাই তোমার আর
তন্দ্রাবতী বলবো। ও তুমি এক নিঃশ্বাসে কত কথা বলো। প্রিয় রাজকুমারী তন্দ্রাবতী, তোমার সাথে গল্প করবে বলে আমার এক বন্ধু আমাদের চারপাশে এখন ঘুরে বেড়াচ্ছে। চারপাশে ঘুরে বেড়াচ্ছে? কই, আমি তো দেখতে পাচ্ছি না। শুভ সকাল প্রিয় রাজকুমারী তন্দ্রাবতী। শুভ সকাল। কি মিষ্টি করে আমার নাম ধরে ডাকলে। তোমার নাম কি গো? আমি পবন। পবন? কি মিষ্টি নাম। পবন, পবন মানে কি? তুমি বলো, পারলে না তো? আমি বলছি, পবন মানে হলো বাতাস। বাতাস। পবন, তোমার নামটা বেশ সুন্দর, হালকা পালকের মতো। তন্দ্রাবতী, আমি কিন্তু পালকের থেকেও হালকা। হ্যাঁ জানি তো, তুমি কত জোরে আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছিলে। তোমার কি অনেক শক্তি। আচ্ছা আচ্ছা, তুমি এত হালকা হলে এত শক্তি কোথায় পাও? তন্দ্রাবতী, পবনের যেমন শক্তি আছে তেমনি সে আমাদের চারপাশ শীতল করে রাখে। আর তুমি শুনলে তো, পবন মানে বাতাস। হ্যাঁ, বাতাস ছাড়া আমরা তো নিঃশ্বাসই নিতে পারবো না, আর নিঃশ্বাস না নিলে আমরা বেঁচে থাকবো কিভাবে? তাই তো আমাকে সবসময় পরিচ্ছন্ন থাকতে হয়, কিন্তু পরিচ্ছন্ন থাকতে সবার সহযোগিতা প্রয়োজন। কেন? সবার সহযোগিতা কেন লাগবে? তুমি কি ছোট্ট যে নিজে নিজেকে পরিচ্ছন্ন রাখতে পারো না? আমি তো নিজেই নিজেকে পরিচ্ছন্ন রাখতে পারি। মাঝে মাঝে অবশ্য বাবা মায়ের সহযোগিতা প্রয়োজন হয়। শোনো রাজকুমারী, আমার আরেক নাম বায়ু। বায়ু দূষণের কথা জানো? জানারই কথা, যেভাবে বায়ু দূষিত হচ্ছে। হ্যাঁ জানি তো, বাতাসে কালো ধোঁয়া এলে, কার্বন ডাই অক্সাইড বেড়ে গেলে বায়ু দূষণ হয়, আর গাছপালা লাগালে বায়ু দূষণ কম হয়। আর তাই তো কালো ধোঁয়া যেন না হয় আর গাছপালা বেশি থাকে, সেটা তো সবার খেয়াল রাখতে হবে। তাই তো সবার সহযোগিতা দরকার। ঠিক আছে, আমি আর কল্পতরু মিলে তোমাকে পরিচ্ছন্ন থাকতে সহযোগিতা করব, আর আমার বন্ধুদেরকেও বলবো। কি বন্ধুরা, তোমরা সহযোগিতা করবে তো? বায়ু দূষণ থেকে পবনকে রক্ষা করতে বেশি বেশি সহযোগিতা করতে হবে। দেখেছি পবন, সবাই সহযোগিতা করবে। ধন্যবাদ প্রিয় রাজকুমারী। তাহলে চললাম এখন, আমাকে তো আবার বয়ে বেড়াতে হয়। থেমে থাকলে তো চলে না। দেখা হবে। ভালো থেকো তন্দ্রাবতী। কল্পতরু, তুমিও ভালো থেকো। বিদায়। তুমিও ভালো থেকো পবন। ভেসে ভেসে যাচ্ছ, কি মজার ব্যাপার। তন্দ্রাবতী, দেখেছো? পবন ওর যাবার পথে মেঘদূতকে নিয়ে এসেছে। মেঘদূত? সে আবার কে কল্পতরু? তোমাকে তো বলাই হয়নি, তোমার সাথে আরো বন্ধুরা দেখা করতে আসছে। ওরা সবাই তোমার সাথে গল্প করতে চায়। আমার সাথে? আরে বাবা, কি গর্জন রে বাবা, শুনেছো? আরেক বন্ধুর আগমন বার্তা। আমি এসে গেছি কল্পতরু, তোমাদের সাথে গল্প করতে, হাওয়ায় ভেসে ভেসে তন্দ্রাবতীর সাথে গল্প করতে। আমাদের সাথে গল্প করতে এমন গর্জন করতে করতে কে এসেছো? কই, আমি তো দেখতে পাচ্ছি না। আহ, এই যে আমি এখানে। দেখি দেখি, না, এখানেও তো নেই। বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ কাউকে? কোন দিকে? এই যে তন্দ্রাবতী, এইখানে। এই পেয়েছি। ধ্যাৎ, খুঁজেই পাচ্ছি না। না বন্ধুরা, তোমরা আমাকে একটু সহযোগিতা করো। একটু ফিরে তাকাও রাজকন্যা। বাহ, তুমি কি ভীষণ করে জানো।
আমি আমি থাকি ওই দূর আকাশে। কি গান গেয়ে শোনাও, তোমার গান যে আমাদের খুব ভালো লাগে শুনতে। ঠিক বলেছ, গাও। ঠিক আছে, গাইছি। মেঘের কোলে রোদ এসেছে, বাদলে গেছে টুনি। আহা হা হা হা, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা, আহা হা হা হা। বাহ, মনটাই ভরে গেল। ধন্যবাদ মেঘদূত। তন্দ্রাবতী, মেঘ আকাশে ভেসে বেড়ায়, আর ও যখন ভারী হয়ে যায় তখন ঝমঝম করে মাটিতে লুটিয়ে পড়ে, যাকে আমরা বৃষ্টি বলে ডাকি। এই বৃষ্টির জল মাটিতে পড়ে ফসল ও গাছ জন্মানোতে সাহায্য করে। গাছ ছাড়া তো আর পরিবেশ রক্ষা পাবে না, তাই বৃষ্টির দরকার হয়। বুঝেছো? ও, বুঝেছি। তাই তুমি এমন ঝমঝম ঝমঝম করে পড়ো। ঠিক বলেছো রাজকুমারী তন্দ্রাবতী। আমি তবে এবার যাই। হ্যাঁ, আমার যাবার সময় হলো, বৃষ্টি ঝরবে যে। হ্যাঁ, বৃষ্টি হয়ে ছড়তে হবে এখন তোমার। এসো এসো। কাকে ডাকছো? কেন গো, বৃষ্টিকে? আমি এখন গেলাম তন্দ্রাবতী, তুমি ভালো থেকো। কল্পতরু, তুমিও ভালো থেকো। বিদায়, আবার দেখা হবে। তুমিও ভালো থেকো মেঘদূত। চলে এসো, আর লুকিয়ে থেকো না, তন্দ্রাবতী অপেক্ষা করছে যে। এসো। দেখা দিচ্ছ না যে বলো, শুধু হাসছো আর হাসছো। তুমি কি আমার বন্ধু হতে চাও না? এ কি, আবার হাসছো যে? কাছে এসো। এই এলাম। তুমি এত করে ডাকলে না এসে আর থাকতেই পারলাম না। তোমার হাসিটা কি মিষ্টি। তোমার হাসিটাও খুব মিষ্টি তন্দ্রাবতী। বাহ, তুমিও আমার নাম জানো? কেমন করে জানো? জানবো না? তুমি যে কত মজার মজার গল্প বলো, সেসব তো শুনি কল্পতরুর কাছে। তোমার গল্পগুলো শুনি আর খুশিতে হেসে উঠি। তোমার কুলকুল হাসি, ছলাৎ ছলাৎ চলা কি যে ভালো লাগে আমার। কুলকুল করে চলা, ছলাৎ ছলাৎ বলা, এই যে আমার সৌভাগ্য। আমি যখন চলি তখন এমনি নানা রকম শব্দ করি, আর এটাই আমার গান। শুকনো পাতার দুপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গ ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গ ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। হ্যাঁ, তাই তো দেখছি। আচ্ছা, তুমি আর কি কি করো? বলতে পারো আমিও তোমাদের একটা অংশ। আমাদের অংশ? সেটা কিভাবে? জল দেবী, বলো ওকে তোমার কথা। আসলে জীবন ধারণের জন্য, ফসল ফলানোর জন্য আমাকে দরকার। আমার অপর নাম। জীবন। আমি জানি জল দেবী। কিন্তু জানো কি, যখন প্রকৃতির ওপর কোনো কষ্ট লাগে তখন আমরা সবাই কষ্ট পাই। কখনো কখনো সব ভাসিয়ে নিয়ে যায়, তখন বন্যা হয়। আবার যখন আমি পড়তে পারি না তখন খরা হয়। আমার না খুব কষ্ট হয় জানো। কষ্ট পেও না তুমি, আমি তোমাকে যত্ন করে রাখবো। বাহ, খুব ভালো। তোমার কথা শুনে খুব ভালো লাগছে তন্দ্রাবতী। এই যা, অনেক বেলা হয়েছে, আমার যে এবার যেতে হয় তন্দ্রাবতী। এখনই? অনেক কাজ পড়ে আছে গো, যেতে তো হবেই। সারাদিন তোমাদের সাথে গল্প করলে চলবে? আচ্ছা, ঠিক আছে। আবার এসো। ভালো থেকো মিষ্টি মেয়ে। অনেক বেলা হলো, আমার বেলা যে যায়, সাজ বেলাতে তোমার সুরে সুরে
নাচের কেন এত গতি? তুমি এইভাবে নাচলে তো আমার সুরসুরি লাগে। কে? আমি গো, আমি ব্যথা পেলাম তো। তুমি কে? ব্যথা পেলে? একটু আগে জল দিতে এসে আমাকে ভিজিয়ে গেল, আর এখন তোমার বেগতিক নাচ আমাকে সুরসুরি দিল। আরে ভূদেব যে, জানো তন্দ্রাবতী, এই বন্ধু আমায় প্রথম ভালোবেসে ঠাঁই দিয়েছিল। তারপর জলদেবীর জল, পবনের ছোঁয়া, আর আরো এক বন্ধু আছে, রাগ চলে তার পিছে পিছে। তোমার ছন্দের খেলা আবার শুরু করে দিলে তো। বেশ লাগছিল শুনতে। কার কথা যেন বলছিলে? রাগের কথা? বলছিলাম এক বন্ধুর কথা, যে ভীষণ রাগী, আর বেশি রেগে গেলে আমি শুকিয়ে যাই, আর তখন পরিবেশে গরম হতে থাকে, আর আমি তখন ফেটে চৌচির হয়ে যাই, অসর ফলাতে পারি না, আর সবার তখন খুব কষ্ট হয়। ও বোঝেই না ব্যাপারটা, ওরই বা কি দোষ বলো? কে সে? ওর নাম কিরণ কুমার। সে তাহলে বন্ধু হলো কেমন করে? ও তো এমনি এমনি রাগ করে না। তাহলে? আমার কথা কি যেন বলছিল সবাই? ও বুঝাবো আছো দেখছি। আমার নামে বদনাম করছিলে। আমি রেগে যাই, আমি তেড়ে উঠি। ভূদেব বলছিল আমার রাগের কথাই বলছিল, তাই না? না মানে জল দেবী না এলে তুমি যখন বেশি বেশি আলো দিতে থাকো তখন আমার কি অবস্থা হয়, তাই বলছিলাম তন্দ্রাবতীকে। আরে তন্দ্রাবতী যে, তোমার সাথে দেখা করতে এলাম। এই ভূদেব সব গোলমাল করে দিল। তন্দ্রাবতী, তুমি বল কেমন আছো তুমি? তোমার অনেক গল্প শুনেছি কল্পতরুর কাছে, আজ অবশেষে আমাদের দেখাই হলো। তুমিও আমাকে চেনো? তোমাকে চিনবো না? তুমি তো রাজকুমারী তন্দ্রাবতী। তুমি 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 সূর্য? বাহ, তুমি তো অনেক বুদ্ধিমতী। তোমার সাথে পরিচিত হয়ে খুবই খুশি হলাম তন্দ্রাবতী। ভাগ্যিস তোমার বুদ্ধি ভূদেবের মতো না। আমারও খুব ভালো লাগছে তোমাদের সবার সাথে পরিচিত হয়ে। এসো এসো, কাছে এসো, তোমার সাথে কাছ থেকে কথা বলি। তোমার তো খুব কাছে যাওয়া যাবে না। তা তুমি ঠিকই বলেছো রাজকুমারী তন্দ্রাবতী। আচ্ছা, ওরা সবাই তোমার রাগের কথা বলছিল। তুমি কেন রাগ করো? তুমি তো অনেক ভালো আর সুন্দর বন্ধু। আমি তো এমনি এমনি রাগ করি না রাজকুমারী, আমার রাগের অনেক কারণও আছে। সবাই যেভাবে গাছ কেটে ফেলছে, পাহাড় কেটে ফেলছে, নতুন করে আর গাছই লাগাচ্ছে না, আমি না চাইলেও তো রেগে যাই, বোঝো না? তুমি যেন রেগে না যাও, সেজন্য আমরা কি করতে পারি বলো তো? বলো বলো বলো। খুব বেশি কিছু না তন্দ্রাবতী, বেশি বেশি করে গাছ লাগাতে পারো, তাহলেই আমার রাগটা কমে যাবে। বাহ, ঠিক আছে, আমি আমার সব বন্ধুদেরকে বলে দেব। কি তোমরা সবাই বেশি বেশি করে গাছ লাগাবে তো? এই শোনো শোনো, তোমার বন্ধুদেরকে ভালো করে জিজ্ঞেস করো, ওরা কি গাছ লাগাবে? কি বন্ধুরা, কিরণ কুমারকে বলে দাও তোমরা বেশি বেশি করে গাছ লাগাবে। কিরণ কুমার ভীষণ খুশি হবে। অবশ্যই গাছ লাগাবে, বেশি বেশি গাছ লাগাবে, আর কিরণ কুমার রাগ না করে আমাদের শুধু ভালোবাসবে। বাহ, বেশ বেশ, আমরা তো প্রতিদিন তোমার কত গল্প শুনি, কিন্তু তোমার সাথে দেখা হয়নি। আজ কথা হলো, দেখা হলো, কি যে ভালো লাগছে আমার আজ। কিন্তু আজ যে যেতে হয় তন্দ্রাবতী, আমার যে কত কাজ, বোঝোই তো, পৃথিবীটাকে দেখে শুনে রাখতে হয়। ঠিক আছে, আবার দেখা হবে কিরণ কুমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হবে। এই হলো আমার বন্ধুরা, যারা আমায় বড় করে তুলেছে। হ্যাঁ, আর আমিও সবার সাথে কথা বললাম, গল্প করলাম, কি যে ভালো লাগছে। খুশিতে গান গাইতে ইচ্ছে করছে, নাচতে ইচ্ছে করছে। আমার খুব নাচতে ইচ্ছে করছে, গাও নাচো। তাহলে নাচো, গাও। বন্ধুরা, তাহলে তোমরা আমাদের সাথে গাও। কোথাও আমার হারিয়ে যাওয়ার ঠিকানা, মনে মনে মিলিয়ে দিলেন গানের সুরের এই গানা, মনে মনে